नमस्कार तुम्हारे सबाई के साना स्माइल एडुकेशन सेंटर स्वागत जानिए आजकल क्लसटी शुरू करी। आज के तुम्हारे संगे आलोचना करब तुम्हारा जरा एकादश श्रेणी सेकेंड सेमिस्टारे परीक्षा देवे तुम्हारे जो इतिहास विषय तृतीय अध्याय प्रसारित दिगंत यही अध्याय तुम्हारे हमें आलोचना करब। चलो तरह तुम्हारा सिलेबास एक देखा तुम्हारे तीन अध्याय थको राष्ट्र प्रकृति द्वितीय अध्याय परिवर्तनशील ऐतिह्य तृतीय अध्याय प्रसारित दिगंत। प्रथम अध्याय থাকবে 15 নম্বর দ্বিতীয় অধ্যায় থাকবে 10 নম্বর আর তৃতীয় অধ্যায় থাকবে 15 নম্বর তোমাদের সেকেন্ড সেমিস্টারে মোট 40 নম্বরের পরীক্ষা হবে। চলো এবার দেখব আমরা কোন কোন অধ্যায় কেমন টাইপ নম্বর থাকে। দেখো প্রথম অধ্যায় তিন নম্বরে থাকবে একটি, চার নম্বরে থাকবে একটি আর আট নম্বরে থাকবে একটি। তাহলে মোট প্রথম অধ্যায় হলো 15 নম্বর, দ্বিতীয় অধ্যায় থাকবে তিন নম্বরের দুটি, তিন দুগুণে ছয় चार, चार नम्बर थाकबे एकटी आर आठ नम्बर कोनो प्रश्न थाकबे ना ताहले हलो दस। तीन नम्बर अध्याय थेके थाकबे तीन नम्बर एकटी, चार नम्बर एकटी आर आठ नम्बर एकटी, ताहले मोट पंद्रह नम्बर, ताहले टोटाल हलो चल्लिस नम्बर परीक्षा होबे। चलो एबार आमरा देखब प्रथम प्रश्न कि आछे। देखो प्रथम प्रश्न आछे डाइनी हत्यार मतो नृशंस घटनार पिछने कि कि कारण दायी बोले तुम्हार मन है। ये प्रश्नटी अथवा दिए देवा आछे डायनी निर्धारण कारणगुलि उल्लेख करो। प्रश्न मान हे आठ नम्बर। प्रथम देखो पॉइंट दिए देवा आछे डायनी निर्धारण विभिन्न कारण समूह एके देवा आछे धर्मीय कारण। देखे ना तुम्हारा प्रश्न उत्तर तुम्हारा जदि पारो खाता एक लिखे ने तुम्हारे पढ़ते सुविधा हो। देखे ना उत्तर एक दागर पॉइंट देवा आछे धर्मीय कारण। परवर्ती पॉइंट देवा आछे दुई दागर नारी विद्वेष। देखे नाओ खूब गुरुत्वपूर्ण। परवर्ती पॉइंट देवा आछे अर्थनैतिक कारण। देखे नाओ उत्तर तुम्हारा अवश्य जदि पारो खाता एक लिखे नहीं पढ़ो। परवर्ती पॉइंट आछे देखो सामाजिक कारण तीन चार नम्बर। पाँच दागर पॉइंट आछे राजनैतिक कारण अभिजात श्रेणी और चार्चर दुर्विसन्धि। देखे नाओ प्रश्न उत्तर खूब गुरुत्वपूर्ण प्रश्न तुम्हारा जदि पारो अवश्य खाता लिखे नहीं पढ़ो। परवर्ती देखो पॉइंट दिए देवा आछे छयेर मानसिकता तारपरे देवा आछे मूल्यायन। तुम्हारा अवश्य भालो करे पढ़बे जदि पारो पाठ्यबईटी खुटिए पढ़बे। चलो परवर्ती प्रश्न देखो कि आछे। प्रश्न देखो कि आछे कोपरनिकस थेके न्यूटनेर काल पर्वे पृथ्वीर अवस्थानेर धारणा किभाबे गड़े उठेछिलो। ये प्रश्नटाई देखो आरो तीनटी अथवा दिए देवा आछे तोमादेर अनेक समय घूरिए आसे सेगुलो देवा आछे। तुम्हारा अवश्य भालो करे देखे नाओ प्रश्नेर बाकी उत्तरटुकुओ देखे नाओ। अवश्य तुम्हारा भालो करे पढ़बे प्रश्नटा अवश्य गुरुत्वपूर्ण देखे नाओ। चलो परवर्ती प्रश्न देखो। परवर्ती देखो देवा आछे कोपरनिकास थेके न्यूटनेर काल पर्वे पृथ्वीर अवस्थानेर धारणा बा सौरकेंद्रिक विश्वेर धारणार विकाश। এখান থেকে তোমাদের কোন কোন পয়েন্টগুলো দেওয়া আছে দেখো। প্রথমে পয়েন্ট দেওয়া আছে মহাবিশ্বের সম্পর্কে আদি ধারণা। পরবর্তী পয়েন্ট দেওয়া আছে কোপারনিকাসের ভূমিকা। তোমরা অবশ্যই ভালো করে পড়বে যদি পারো একটু খাতায় লিখে নিয়ে পড়বে। আর বড় প্রশ্নগুলো তোমরা অবশ্যই বাড়িতে না দেখে লিখবে। একটি প্রশ্ন মিনিমাম দুই থেকে তিনবার না দেখে লেখার চেষ্টা করবে। চলো পরবর্তী পয়েন্ট দেখো কি আছে। পরবর্তী দেখো পয়েন্ট দেওয়া আছে জিওরদানো ব্রুনোর ভূমিকা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সরি গুরুত্বপূর্ণ পয়েন্ট। পরবর্তী দেখো পয়েন্ট দেওয়া আছে টাইকো ব্রাহের ভূমিকা। তার পরবর্তী পয়েন্ট দেওয়া আছে কেপলারের ভূমিকা। তোমরা দেখে নাও প্রশ্নের উত্তরটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই ভালো করে পড়বে যদি পারো অবশ্যই খাতায় লিখে নিয়ে পড়ো। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। পয়েন্ট দেওয়া আছে গ্যালিলিওর ভূমিকা। পরবর্তী পয়েন্ট দেওয়া আছে নিউটনের ভূমিকা। দেখে নাও প্রশ্নের উত্তরটি। উত্তরের বাকি অংশটুকু তোমরা অবশ্যই যদি পারো খাতায় লিখে নিয়ে পড়বে। দেখে নাও প্রশ্নের উত্তরটুকু দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো প্রযুক্তি বলতে কি বোঝো। পঞ্চদশ থেকে সপ্তদশ শতকের মধ্যে ইউরোপে প্রযুক্তিবিদ্যার অগ্রগতির পরিচয় দাও অথবা দিয়ে দেখো দাও আছে প্রযুক্তির ধারণা দাও। নবজাগরণের যুগে প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে কীরূপ অগ্রগতি ঘটেছিল। প্রথমে দেখো পয়েন্ট দেওয়া আছে প্রযুক্তির ধারণা, তারপরে দেওয়া আছে নামকরণ, তারপরে দেওয়া আছে প্রযুক্তির বিবর্তন, তারপরে দেখো দেওয়া আছে পয়েন্ট পঞ্চদশ থেকে
সপ্তদশ শতকের মধ্যে ইউরোপের যুক্তিবিদ্যার অগ্রগতি বা নবজাগরণের পর্বে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি। এবার এখান থেকে কোন কোন পয়েন্টগুলো দেওয়া আছে একটু দেখে নাও। প্রথম পয়েন্ট দেওয়া আছে দেখো কৃষিক্ষেত্রে প্রযুক্তি, দেখে নাও প্রশ্নের উত্তরটি, দেখে নাও, তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে, প্রতিটা প্রশ্ন খাতায় নোট ডাউন করে নেবে, যাদের বই আছে কিংবা যাদের যারা বই কিনতে পারোনি বা এখনও কেননি তোমাদের কাছে খুবই উপকৃত হবে। পরবর্তী পয়েন্ট দেখো কি আছে, খনি ও ধাতুবিদ্যার অগ্রগতি। পরবর্তী পয়েন্ট আছে নৌ প্রযুক্তি ক্ষেত্রে উন্নতি, দেখে নাও প্রশ্নের উত্তরটি, যদি পারো তোমরা একটু খাতায় লিখে নেবে, তোমাদের খুবই উপকৃত হবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি, তোমরা যদি পারো খাতায় লিখে নিয়ে পড়বে তাহলে তোমাদের সুবিধা হবে। পরবর্তী পয়েন্ট দেখো, পরবর্তী পয়েন্ট আছে মুদ্রণ প্রযুক্তিতে অগ্রগতি। তারপরে দেখো দেওয়া আছে সামরিক ক্ষেত্রে অগ্রগতি, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু দুটো পয়েন্টের, দেখে নাও তোমরা যদি পারো খাতা একটু লিখে নেবে, দেখে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরটুকু তোমরা যদি পারো খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী দেখো পয়েন্ট কি আছে, চিকিৎসাশাস্ত্রে অগ্রগতি, দেখে নাও চিকিৎসাশাস্ত্রে অগ্রগতি, দেখো দেওয়া আছে তোমরা যদি পারো খাতা একটু লিখে নেবে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, মুদ্রণ বিপ্লবের ফলাফল বা গুরুত্ব আলোচনা করো। দেখো প্রথমে কি আছে, মুদ্রণ বিপ্লবের ফলাফল বা গুরুত্ব, প্রথমে এক নম্বর পয়েন্ট আছে চৈতন্যের বিকাশ, দুই আছে পয়েন্ট ক্রমবর্ধমান বইয়ের চাহিদা পূরণ, দেখে নাও এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই খাতায় লিখে নিয়ে পড়বে, দেখে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরটুকু। চলো পরবর্তী পয়েন্ট দেখো কি আছে, তিন নম্বরে দেওয়া আছে ল্যাটিন ভাষার একাধিপত্যর অবসান। পরবর্তী পয়েন্ট আছে চার দিকে ধর্ম সংস্কার আন্দোলনের বিস্তার, পাঁচে আছে বৌদ্ধিক একাকিত্বের অবসান, তারপরে দেখো দেওয়া আছে ছয়ের স্মৃতির মুক্তি, দেখে নাও প্রশ্নের উত্তরটি। পরবর্তী দেখো আছে সাত দাগের বিজ্ঞান চর্চা ও ভৌগোলিক আবিষ্কার, তারপরে দেখো দেওয়া আছে মূল্যায়ন, তোমরা দেখে নাও উত্তরটি, দেখে নাও তোমরা যদি পারো খাতা একটু লিখে নিয়ে পড়ো, তোমাদের সুবিধা হবে, যারা বই এখনও কেননি বা কিনতে পারছো না তোমরা অবশ্যই দেখে নিও, আশা করি তোমাদের কাছে ভিডিওটা উপকৃত পাবে, দেখে নাও। তারপরে দেখো মূল্যায়নের শেষ অংশটুকু আর অল্প একটু আছে, তোমরা সেখান থেকে একটু দেখে নিও মূল্যায়নের শেষ অংশটুকু। মুদ্রণ বিপ্লবের পটভূমি সম্পর্কে আলোচনা করো অথবা দিয়ে দেখো দেওয়া আছে ইউরোপে কীভাবে মুদ্রণ বিপ্লব ঘটে। প্রথমে দেখো দেওয়া আছে ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি, এর পয়েন্টগুলো দেখো, একে দেওয়া আছে কাগজের ব্যবহার, দেখে নাও প্রশ্ন উত্তরটি, তোমরা যদি পারো খাতা একটু লিখে নিয়ে পড়বে, দেখে নাও তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তোমাদের আগের ভিডিওতে আমরা প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের পার্ট ওয়ান টু করে সমাধান করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও, তোমরা যারা এখনও দেখো নি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে, দেখে নাও। পরবর্তী দেখো দুই নম্বরে পয়েন্ট আছে অল্প মূল্যে মুদ্রণ, দেখে নাও। তিন নম্বরে আছে আধুনিক মুদ্রণ যন্ত্রের আবিষ্কার, দেখে নাও প্রশ্নের উত্তরটি, দেখে নাও। পরবর্তী পয়েন্ট দেখো দেওয়া আছে মুদ্রণ শিল্পে উৎকর্ষতা বৃদ্ধি। পাঁচ নম্বরে দেওয়া আছে পাঠক সমাজের উদ্ভব। এবার পাঠক সমাজের মধ্যে ভাগ আছে এ ও বি, এ দেওয়া আছে পেশাগত প্রয়োজনীয়তা আর বি আছে অন্যান্য সাহিত্য আগ্রহ, আর তারপরে দেওয়া আছে ছয়ে রেনেসাঁর প্রভাব, দেখে নাও, দেখে নাও উত্তর, এবার তোমরা যদি পারো খাতা অবশ্যই লিখে নেবে। চলো এবার আমরা দেখব সাত নম্বর পয়েন্ট কি আছে, বইয়ের চাহিদা বৃদ্ধি, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু, দেখে নাও তোমরা যদি পারো খাতা একটু লিখে নেবে তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু। এবার আমরা দেখব তিন অথবা চার নম্বরের প্রশ্ন কোনগুলো গুরুত্বপূর্ণ তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে প্রসারিত দিগন্ত। দেখো প্রথমে পয়েন্ট দেওয়া আছে ইউরোপে আধুনিক বিজ্ঞানের উদ্ভবের ক্ষেত্রে প্রাচ্যের অবদান কী ছিল,
দেখো, প্রথমে দেওয়া আছে ইউরোপ আধুনিক বিজ্ঞানের উদ্ভবের ক্ষেত্রে প্রচারে প্রাচ্যের অবদান। দেখো এর পয়েন্ট কি আছে, আরব দেশে বিজ্ঞান চর্চা, দেখে নাও। আচ্ছা, তারপরে দেখো দেওয়া আছে ভারতের বিজ্ঞান চর্চা। দেখো প্রশ্ন উত্তরটি, চলো দেখো। তারপরে দেওয়া আছে চীন দেশে বিজ্ঞান চর্চা। পরবর্তী পয়েন্ট দেওয়া আছে মন্তব্য, তোমরা মন্তব্য পর্যন্ত পড়বে, দেখে নাও প্রশ্ন উত্তরটুকু, দেখে নাও প্রশ্ন উত্তরটুকু। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিনান ডানটি কাদের বলা হতো? পরে দেখো পয়েন্ট দেওয়া আছে বিনান ডান্ডি ও তাদের কার্যকলাপ। দেখো এখানে মোট 4টি পয়েন্ট দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তারপরে দেখো দেওয়া আছে বিনান ডান্ডিদের রূপান্তর, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু, দেখে নাও। তোমরা অবশ্যই খাতা লিখে নিয়ে পড়বে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে আধুনিক জ্যোতির্বিজ্ঞান চর্চায় ব্রুনোর অবদান আলোচনা করো। এই প্রশ্নটাই দেখো অথবা দিয়ে দেওয়া আছে আরও দুটি, তোমরা একটু দেখে নাও। প্রথমে আছে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের চর্চায় ব্রুনোর অবদান, তারপরে দেখো জিওনার্দো ব্রুনের তত্ত্ব, এর আগে পয়েন্ট দেওয়া আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণা, তোমরা দেখে নাও। আরও পয়েন্ট আছে, চলো দেখো, চলো পরবর্তী পয়েন্ট দেখো কি আছে, দেখাবো বিদাগের পয়েন্ট কি আছে, অন্যান্য উল্লেখযোগ্য অভিমত। পরবর্তী পয়েন্ট দেওয়া আছে চার্চের সঙ্গে বিরোধ। পরবর্তী পয়েন্ট দেওয়া আছে শেষ পরিণতি, আর অবশেষে আছে মূল্যায়ন, তোমরা দেখে নাও প্রশ্নের উত্তরটুকু, অবশ্যই ভালো করে পড়বে, যদি পারো খাতা একটু লিখে নিয়ে পড়বে, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, দেখে নাও প্রশ্ন উত্তরটুকু। পরবর্তী প্রশ্ন দেখো, প্রযুক্তির উন্নয়ন ও সভ্যতা বিকাশের সম্পর্ক কি ছিল, অথবা দিয়ে দেওয়া আছে সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে বিভিন্ন যুগে প্রযুক্তিগত উন্নয়ন সম্পর্কে আলোচনা করো, দেখে নাও প্রশ্ন উত্তরটুকু। আচ্ছা প্রথমে দেখো দেওয়া আছে প্রযুক্তির উন্নয়ন ও সভ্যতা বিকাশের সম্পর্ক, তারপরে দেখো দেওয়া আছে বিভিন্ন সময়কালের প্রযুক্তিগত অগ্রগতি, এর পয়েন্ট দেওয়া আছে এ দাগের প্রাচীনকালের প্রযুক্তি, তারপরে তার ভাগ আছে 1 নম্বর, 2 নম্বর ও 3 নম্বর দিয়ে, দেখে নাও। বিদাগের পয়েন্ট আছে মধ্যযুগের প্রযুক্তি, এখানেও তোমার গিয়ে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে পয়েন্ট দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো সি এর পয়েন্ট দেওয়া আছে রেনেসা ও তার পরবর্তী কাল পর্বে প্রযুক্তি, দেখে নাও প্রশ্নের উত্তরটি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দেখো কি আছে, এনক্লোজার কি, অথবা দিয়ে দেওয়া আছে বেষ্টনী পদ্ধতি বলতে কি বোঝো। দেখো দেওয়া আছে এনক্লোজার বা বেষ্টনী পদ্ধতি, তারপরে পয়েন্ট দেওয়া আছে ধারণা, পরবর্তী দেওয়া আছে কারণ বা উদ্দেশ্য সমূহ। এবার কারণ বা উদ্দেশ্য সমূহের ভাগগুলো দেখো, এর আগে দেওয়া আছে জনসংখ্যা হ্রাস, বিয়ে দেওয়া আছে উলের চাহিদা বৃদ্ধি, তোমরা দেখে নাও প্রশ্নের উত্তরটুকু। পরবর্তী পয়েন্ট দেখো শ্রম শক্তি, সিএ দেওয়া আছে, তারপরে দেওয়া আছে বেষ্টনী নীতির সংস্কার, তারপরে দেওয়া আছে জমিদারদের ভূমিকা, তোমরা দেখে নাও জমিদারদের ভূমিকাও দেখো দেওয়া আছে, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। পরবর্তী প্রভাবে দেখো এ বি সি করে ভাগ দেওয়া আছে, এর আছে কৃষিকাজে উন্নতি, বি আছে গ্রামীণ জনসংখ্যার হ্রাস, আর সি আছে কৃষিতে পুঁজির লগ্নি, দেখে নাও প্রশ্নের উত্তরটুকু, তোমরা যদি পারো খাতা একটু লিখে নিয়ে পড়ো। প্রযুক্তির জাহাজ নির্মাণ শিল্পে ব্যবহার করা হয়, তারপরে দেখো অথবা দিয়ে দেওয়া আছে 15 শতকের প্রযুক্তিগত অগ্রগতির জাহাজ নির্মাণ শিল্পের ক্ষেত্রকে কীভাবে প্রভাবিত করে, তারপরে দেখো অথবা দিয়ে দেওয়া আছে এই প্রশ্নেরই জাহাজ নির্মাণের ক্ষেত্রে কী ধরনের প্রযুক্তিগত পরিবর্তন এসেছিল, অথবাগুলো অথবা দেওয়া যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করবে। প্রথমে দেখো দেওয়া আছে জাহাজ নির্মাণ শিল্পে উন্নত প্রযুক্তির ব্যবহার, 1 নম্বর পয়েন্ট দেওয়া আছে উন্নত নকশা, 2 দেওয়া আছে সহায়ক যন্ত্রপাতি, 3 দেওয়া আছে ল্যাটিন পাল, 4 দেওয়া আছে স্টার্ন পোস্ট রাডার, 5 দেওয়া আছে অস্ত্র সংযোজন, 6 দেওয়া আছে অন্যান্য, তোমরা একটু দেখে নাও। দেখে নাও উত্তরে পরবর্তী প্রশ্ন দেখো,
জাহাজ নির্মাণ প্রযুক্তির উন্নতির ফলাফল আলোচনা করো, অথবা দিয়ে দেওয়া আছে জলপথ পরিবহনের প্রযুক্তির ব্যবহারের ফলাফল কি হয়েছিল। দেখো এর পয়েন্ট দিয়ে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে জাহাজ নির্মাণ প্রযুক্তির উন্নতির ফলাফল। দেখো এর কতগুলো পয়েন্ট দেওয়া আছে, একে আছে সমুদ্রপথ আবিষ্কার, দুয়ে দেওয়া আছে নতুন ভূখণ্ড আবিষ্কার, তিনে দেওয়া আছে ব্যবসা বাণিজ্য, চারে দেওয়া আছে প্রাচীন সভ্যতার বিলুপ্তি, পাঁচ নম্বর পয়েন্ট আছে উপনিবেশ প্রতিষ্ঠা, ছয়ে দেওয়া আছে ক্রীতদাস ক্রয় বিক্রয়। দেখে নাও প্রশ্নের উত্তরটুকু, তোমরা অবশ্যই খাতা লিখে নিয়ে পড়বে। তোমাদের আগের ভিডিওতে আমরা সেকেন্ড সেমিস্টারের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞান বিষয়ে দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখো নি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। তোমাদের ইতিহাসের তিনটি অধ্যায় থেকে আমরা পার্ট ওয়ান পার্ট টু করে দেখিয়ে দিয়েছি। আচ্ছা তোমরা ক্রীতদাস ক্রয় বিক্রয়ের দেখে নাও শেষ উত্তরটুকু। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর খুব শীঘ্রই তোমাদের সেকেন্ড সেমিস্টারে আমরা সাজেশান নিয়ে আসতে চলেছি। দেখতে থাকো আমাদের চ্যানেলটি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো টাটা।